प्रिय शिक्षार्थीबृंद अनेक दिन पर आबार तुम्हारे सामने हाजिर हुई। आज तुम्हारे सामने हमें सप्तम श्रेणी गणित विषय निये एक आलोचना करब। तो आज विषयटी हे अनुशीलनी 5.1 अनुशीलनी 5.1 निये आलोचना करब। ए अध्याय आसे सूत्र सहाज्ये वर्ग निर्णय करो। सूत्र सहाज्ये वर्ग निर्णय करते हले प्रथमे आमादेर जानते हबे दुटी सूत्र सम्पर्के आमादेर धारणा रखते हबे। हमें सूत्र एखे लिखे दीची ए प्लस बी तार होल स्क्वायर समान समान ए स्क्वायर प्लस टू ए बी प्लस बी स्क्वायर और एक आ माइनस बी तार होल स्क्वायर समान समान ए स्क्वायर माइनस 2ab plus b square। तो এই দুটো সূত্র সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে, তারপর আমরা বর্গ নির্ণয় করব। তো শুরু করি এক নম্বর দিয়েই। পাঠ্যবইয়ের এক নম্বরে আছে a plus 5। এটা বর্গ নির্ণয় করতে হলে প্রথমেই বর্গ মানে হচ্ছে घिरे दिए स्क्वायर दी। तो देखो स्क्वायर दिले हमारे एक सूत्र चले गए। देखो एखे कि ए प्लस बी तार होल स्क्वायर समान समान ए स्क्वायर प्लस टू ए बी प्लस बी स्क्वायर। एखे जो ये ए धरी सूत्र ए और ये जो बी धरी तब एखने बोलते ए प्लस बी तार होल स्क्वायर समान समान एन ए सूत्र लिखते पाई फाइव की ए स्क्वायर से प्लस टू सूत्र टू ए धरसी को बी को बी हे फाइव प्लस बी स्क्वायर हमारे बी फाइव के धरे से बी स्क्वायर तक भागले हमें पाई कि ए स्क्वायर प्लस पाँच दुगुणी दस ए प्लस एटर स्क्वायर भांगाते हैं तेल फाइव स्क्वायर आयटा फाइव फाइव गुण फाइव कौन सर आलोचना करी। देखो बोयर साइन नंबर आसे फाइव ए स्क्वायर प्लस नाइन एम ए स्क्वायर एखन एटार वर्ग निर्णय करते हैं प्रथम ए स्क्वायर दी है वर्ग एखन आमरा सूत्र दिखे जाब आमरा एटाके ए धरब प्लस एटाके बी धरब। देखो एखाने ए प्लस बी ए तार होल स्क्वायर समान समान ए स्क्वायर प्लस टू आई सी प्लस बी स्क्वायर एखन एटाके जदि आमरा ए धरी एटाके जदि बी धरी ताहले आमरा सेइभावे आमरा सूत्रटा लिखे दी
a square माने 5 a square plus 2 a कुंटा एटा दे b 9 a square plus b square बोलते हैं कि बोलते हैं एटा 9 a square देख हमरा এটা কে 5 a স্কয়ার কে আমরা a ধরেছি প্লাস 9 n স্কয়ার কে b ধরে তার স্কয়ারের সূত্র আমরা পাইছি কি a স্কয়ার প্লাস 2 ab প্লাস b স্কয়ার এই সূত্র মাফিক আমরা এখানে ঠিক ওইভাবে সাজিয়ে লিখেছি যে 5 a স্কয়ার প্লাস 2 ab প্লাস b স্কয়ার এখানে আমরা ভাঙালে কি পাই দুটো 5 আছে 25 ए आर ए जे ए स्क्वायर आर भाई रे स्क्वायर पार पार जोगे जबे अनि एक तो भर फोर प्लस एक तो संख्या को हमने गुण करी पास तो पौंछतर दिन लोग बोई ए स्क्वायर से आर एम स्क्वायर से ए प्लस जाम अब आर एक के भांगले की भाई दुबे नाइन एकाशी एम दुपार फोर एस पर आर एस पर फार पर जो भी है चलिए ये हम कोटा एक निशेष ये भावे कुल्ले इधर बहुत बहुत नहीं करो तो बार आरक्ट करी सब इतना इग्लो खाता है कुल्ले ना और बुकते जे भाषा जे एगुलो जो तुम्हारा फॉलो करो तुम्हारा बहुत ही बुझते बात है देखो जगह एक तो भिन्न आकृति जगह एक टास है स्वाइन नंबर है स्वाइन नंबर पास नंबर कोरी पास नंबर आसे कौन सा एक टाइप की परिवार तो करो এখানে তো একটাই রাশি আমরা এখানে দুটো বানাবো কি করে দেখো অন্যভাবে যাই এভাবে যদি করি তাহলে এখানে পঞ্চাশ যোগ পাঁচ পঞ্চান্ন তার স্কোয়ার বর্গ বর্গ মানে স্কোয়ার এখন এইটাকে যদি আমরা এ ধরি এইটাকে বি ধরি তাহলে আমাদের সূত্র কি এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান এ স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার এখন আমরা ওই আঙ্গিকে সাজিয়ে ফেলি a square is a square plus 2 a b plus b square মানে 5 এবার কি করতে হবে a square ভাঙাতে হবে তাহলে 50 গুণ 50 50 স্কয়ার পঁচিশশো প্লাস এখানে তিনটে গুণ করতে হবে ফাইভ ফিফটি এবং টু এখানে দেখো পঞ্চাশ দুগুণে একশো একশো পাঁচ একশো পাঁচশো আর এটা রেস্টার ভাঙালে পঁচিশ এবার আমরা যোগ করে দিতে পারি যদি সব করে সংখ্যার আগেই যোগ আছে তাহলে দেখো এখানে ক্লিয়ার করে দেখাই
তাহলে 3025 এটাই হবে অ্যানসার। তো এইভাবে যদি আমরা পর্যায়ক্রমে বর্গগুলো করি তাহলে মনে হয় আমাদের পক্ষে সহজ সুতরাং সহজে আমরা বুঝতে পারব। তো এখানে বর্গ বিভিন্ন আকৃতির আছে, আমি আরেকটা বর্গ তোমাদের সামনে দেখাচ্ছি। দেখেন নতুন নিয়মের আর একটা বর্গ আছে, দশ নম্বর দশমার ক্ষেত্র হয়। দশমারে আছে 2x + y - z। আগে দুটো সংখ্যা ছিল a + b বা a - b দিয়ে আমরা সহজে সূত্র থেকে নিতে পারতাম, কিন্তু এখানে দেখা যাচ্ছে তিনটে। সেক্ষেত্রে আমরা এই তিনটেকে আমরা দুগের ভিতর নেব। দেখো আগে খেয়াল করো, আগে বর্গ দিই, এই বর্গ মানে স্কোয়ার। আমরা এইটাকে এইটাকে শুধু এ ধরবো আর এইটাকে যদি দুই ধরি তখন তাহলে কিন্তু আমাদের আবার সেই সূত্রের দিকে চলে যাচ্ছে, a + b তার হোল স্কোয়ার, a + b তার হোল স্কোয়ার সমান সমান a² + 2ab + b². আমরা a ধরবো এটাকে, b ধরবো এটাকে, তাহলে আমাদের সূত্রটা কি আসছে a² + 2ab + y - z². তাহলে এইটা সমান a, এই যে a প্লাস 2, এই যে a, এটা b প্লাস b² তাই না? তাহলে আমরা এর নিচে আমরা এগুলো ভাঙা ফেলে দেখি কি হয়, এটা ভাঙালে 4x² প্লাস এইটাকে আমরা গুণ করি, এইটা গুণ করলে পাচ্ছি 4x, 4x দিয়ে এই দুটোকেই গুণ করতে হবে। আমি আর একটু ভাঙিয়ে করি, এইবার দেখো এই জায়গায় আবার একটা সূত্র দেখা যাচ্ছে a - b তার হোল স্কয়ার। আমরা y কে যদি a ধরি, z কে যদি b ধরি, তাহলে আমরা ওই সূত্র এই দুই নম্বর সূত্র এখানে প্রয়োগ করা যাচ্ছে। তাহলে সূত্রটা কি, a² - 2ab + b², a মানে 1, b মানে z, a² - 2ab + b². এখন দেখো পরবর্তী লাইনে যাই আমরা, 4x² + এখানে এই 4x এর সাথে এই দুটো গুণ সম্পর্ক, তাহলে প্রথমে আমরা এইটার সাথে এইটা গুণ করব, তারপর এটার সাথে এটা গুণ করব। তাহলে 4xy + a - a - 4xz। দেখো এই 4x দিয়ে y এর সাথে গুণ, 4x দিয়ে -z এর সাথে গুণ করলে আমরা এটা পাই। এবার প্লাস, এবার দেখো এটা কিন্তু সেই আগের সেই সূত্র প্রয়োগ করছি, এখানে যদি আমরা লিখি y² - 2yz + z². এখন আমাদের দেখতে হবে এখানে কোনো যোগ বিয়োগ করা যায় কি না। দেখো 4x² এখানে x² আর একটাও নাই, আর এ জায়গায় xy এখানে xy নেই একটাও, y² ও xz নাই, সুতরাং এখানে যোগ বিয়োগ করা যাচ্ছে না। তাহলে আমরা একটু সাজা লিখি 4x² - y² + z² এবার এইগুলো সাজিয়ে লিখি +4xy - 4xz - 2
वाई जेड এবং যেটা আমরা লিখে দিই এটাই আমাদের आंसर এটাই এই বর্গের आंसर হচ্ছে তাহলে আমরা আজকে শিখলাম কি 5.1 অনুশীলনীর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় এখানে দুই তিন রকমেরই বর্গ দেওয়া আছে তো আমি প্রথমে এক নাম্বার দিয়ে শুরু করছি এক নাম্বার 1 2 3 4 এইগুলো এক রকমের নিয়ম আর 5 6 একই রকম নিয়ম আর এখানে আবার আছে 10 থেকে 16 পর্যন্ত অন্য নিয়ম তো আমি সব নিয়মই আজকে বুঝিয়ে দিলাম আশা করি এগুলো তোমরা বুঝতে পারছো বাড়িতে তোমরা যদি একটু মনোযোগ সহকারে খেয়াল করো দেখো তাহলে এই বর্গগুলো হয়তো শিখতে পারবে তো আজ জ্ঞান নয় তোমাদের সবাইকে ধন্যবাদ জেনে আজকের ক্লাস শেষ করছি সবাইকে ধন্যবাদ সবাই সুস্থ থাকো।